হ্যালো বন্ধুরা, আমি জীবন বিশ্বাস আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল লাইফ গার্ডেন। ড্রাগন ফুলের হাত পরাগন বা হ্যান্ড পলিশের মাধ্যমে কীভাবে দ্রুত পরাগন করা যায় এবং পরাগনের মাধ্যমে নিশ্চিত বড় ফল পাওয়া যায় সেই প্রক্রিয়া। আমরা সাধারণত ব্রাশ বা তুলে দিয়ে যেমন পরাগন করতে পারি, তেমনি হাত দিয়েও খুব দ্রুত এই পরাগনটা করতে পারি। রাত 11টা থেকে 12টার মধ্যে এই পরাগনটা করবেন। চারিদিকে যে পুরুষ রেণু থাকে এবং মাঝখানে দেখুন স্ত্রী লিঙ্গ বা গর্ভাশয়, এই পুরুষ রেণুগুলো বা পুরুষ যে পুংকেশগুলো হাত থেকে কালেক্ট করে জাস্ট স্ত্রীর গর্ভাশয়ের উপরে দেবেন। এই যে দেখুন, এভাবেই দিয়ে দেবেন। খুব দ্রুত একটা পরাগনের মাধ্যমে একটা নিশ্চিত এবং বড় ফল পেতে পারি আমরা।